হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রিলেন ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিন এখন চেষ্টা করব। আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক রিলেন ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিন পাবেন। মেক টিক সকল ধরনের মডেলই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। জাস্ট আপনার হচ্ছে যে মডেলটা প্রয়োজন হবে মডেলটা স্ক্রিনশট অথবা মডেলটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবেন। বর্তমান মূল্যটি জানিয়ে দেওয়া হবে অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন। টিক 200 সিটি আছে, মিক 200 আছে, MMA আছে 315A। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন মডেল হয়ে থাকে আমাদের মাত্র 7,000 থেকে শুরু ওয়েল্ডিং মেশিন। 7,000 থেকে শুরু, আর সর্বোচ্চ হচ্ছে 5.5 লাখ টাকা দামের ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক বড় বড় যে ওয়েল্ডিং মেশিনগুলো হয় সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে মডেল প্রয়োজন হবে যোগাযোগ করবেন। অনেকে আর্গন করতে চান, আর্গন মডেল অপশন আছে, আর্ক অপশন আছে। SS ওয়েল্ডিং করতে চান, MS ওয়েল্ডিং করতে চান, সেগুলো আছে। তারপরে গ্যাস ওয়েল্ডিং করতে চান, যেটাকে আর্গন বলা হয়, ওই আর্গন ওয়েল্ডিং মেশিনও কিন্তু আমাদের কাছে পাবেন। রিলেন ব্র্যান্ডের অথেন্টিক 100% সকল ধরনের আপনার ওয়েল্ডিং মেশিনগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। হ্যাঁ, এটার সাথে কিন্তু সকল ধরনের কিন্তু অ্যাক্সেসরিজ দেওয়া আছে। টিক 250 সিটি, টিক 200 সিটি, MMA 315C, এই ধরনের কিন্তু সকল ধরনের রিলেন ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনগুলো কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। যেমন মেক 200E আছে, টিক 200 আছে, টিক 180 আছে, 250 আছে, টিক 300 আছে। যার যে মডেল প্রয়োজন হয় স্ক্রিনে থাকে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে দামটা নিয়ে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। শুধুমাত্র শুক্রবার অফ থাকে। এছাড়া কোনো সপ্তাহে 6 দিন ওপেন আছে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। যে কোনো সময় এসে সম্পূর্ণ পাইকারি দামে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকে পর্যন্তই দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও হিসেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।